রুম ডেকোরেশন লাইট সব ধরনের কালেকশন কিন্তু এখানে পাবেন। তো এর মধ্যে আজকে আমরা আপনাদেরকে একটা দেখাবো। ভাই এই যে লাইটটা, এটার নাম কি? এটা হলো ওয়াটার ড্রপ হিউমিডিফায়ার। আচ্ছা, এটা তো মাশরুমের মতো দেখা যাচ্ছে। জি, মাশরুমের মতো দেখা যাচ্ছে। জি টপ টপ করে। এটা তো একটা সাইজই। হ্যাঁ, একটাই সাইজ হয় এবং এটার সাউন্ডটা মানে পানি যে পড়তেছে খুবই রিল্যাক্সেশন কাজ করে, ঘুমাইতে কাজ করে। হালকা একটা সাউন্ড হয় আর কি। ভাই এটার প্রাইস কত রাখতেছেন? এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 1700 টাকা। এটা কি হোম ডেলিভারি দিবেন? হ্যাঁ, 100% হোম ডেলিভারি দিবেন। এক পিস নিতে পারবে? এক পিসও নিতে পারবে। তো দর্শক, যারা খুচরা নিতে চান নিতে পারবেন, স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া যারা পাইকারি নিতে চান আমি একটু দেখিয়ে দেবো আবার। এই যে এখানে ক্রিস্টালের লাইটগুলো আছে, তারপরে এই যে নিচ দিয়ে কিন্তু কিছু আছে। তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তারা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে, বিস্তারিত বলে দিবে। তো স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।